সেন্ট মার্টিনে যে জাহাজটি ভেসে চলে এসেছে, এখন সেই জাহাজের সামনে আমরা। এই জাহাজটা দেখাচ্ছি, এই যে সেই জাহাজ, অনেক বড়, অনেক বড়। শহীদ ভাই, অনেক বড়, দেখেন। ওটা কাছে থেকে দেখতে হবে। হ্যাঁ, হাই মুকুল ভাই। হাই মুকুল ভাই। আমাদের মুকুল ভাই টিম লিডার, আমাদের খুব আনন্দ দিচ্ছে, গান বাজনা করছে অনেক সুন্দর। মুকুল ভাই সেই আমাদের মজা দিছে। মুকুল ভাই না থাকলে এই ট্যুরটা আমাদের আসলে সম্পন্ন হইতো না। সেই মুকুল ভাই আমাদের আনন্দ প্রিয় লোক, খুব গান প্রিয় লোক। সব ট্যুরগুলি তো ভালো হয়। এই যে আমাদের ছালাউদ্দি, ওই যে আমাদের শিমুল ভাই, যে ওনার কথা না বললেই নয়, উনি সবসময় আগে থাকে, ছবি টবি উঠুক না উঠুক। এই যে সেই শিপ, যেই শিপ নাকি চরে আটকে গেছে সেন্ট মার্টিনে, আমরা চেষ্টা করবো। বাস্তবে দেখলাম কাছে আইসা, যার জন্য আসা আর কি। মেন বিষয় যেটা একটু দেখতে হবে যে জিনিসটা কি, আমরা যদি কোনো উপকারে আসতে পারি। সেজন্য ওই যে আমাদের শিমুল সাহেব, আমার মামা কো, এই যে মামা, এই যে আমাদের মামা, সবচেয়ে ঠান্ডা প্রিয় লোক, এই আমাদের মামা। আমরা এখন ছেড়াদ্বীপ দেখতে যাচ্ছি। বলেন বলেন। এই তো, আর ওই যে একটা শিপ, ওটা হচ্ছে কয়েকদিন আগে ঝড়ে এখানে আটকা পড়ছে, তো ওটাকে আমরা দেখি কিছু করা যায় কিনা। ওটাকে এখন ধাক্কা দিয়ে, এখানে আমিও আছি, কিন্তু আমার আবার ভুলে যায় না আপনারা। সবাই অনেক চেষ্টা করছে, কিন্তু নামিতে পারি নাই, তো আমরা সেই ধাক্কা দিয়ে নামাই দিতে। চেষ্টা করলে পারা যাবে, চেষ্টা করতে হবে। চমৎকার, পানির কালারই চেঞ্জিং। সেই দূরে কিন্তু আরেকটা কি ভাইরা, কেমন দেখলেন শিপ? বিশাল বড়।